ওয়েলকাম টু ব্র্যান্ড নিউ ফেসবুক ভিডিও, ফেসবুক পেজ অ্যালন্ড্রাডা। আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে এতটাই ভালো আছি, খুব ভালো আছি আজকে। আজকে বিষয়টা হচ্ছে কি বলবো, মানে যেমন দিনকাল চলতেছে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। মানে মাই সেলফ স্বপন আহমেদ, মানে মাই সেলফ অ্যালন রাইডার নিয়ে আজকে কিছু বলবো আর কি। মানে মাই সেলফ অ্যালন রাইডার, মানে আজকে নিজের নিয়ে কিছু আর কি আপনাদের সাথে শেয়ার করবো। তো রোডটা হচ্ছে মিরপুর রোড। আমি রাত্রে মাঝামাঝি বের হই ফেসবুক ভিডিও করার জন্য, ব্লগ করার জন্য। ব্লগ তো করতে পারি না, তবুও চেষ্টা করি আর কি, যতটুকু পারি। মানে চেষ্টা করতেছি, চেষ্টা তো করতে হবে, মানে চেষ্টা না করলে তো কিছু আর হইতেছে না। এখন কথা হচ্ছে, তো আশেপাশে বের হইলে আশেপাশের মানুষের সাথে কথা বললে বোঝা যায় যে আপনি নিজে কতটা ভালো আছেন, কতটা সুখে আছেন। মানে যাই হোক, তো যাই যেখানে আছেন যার যার জায়গা থেকে, সে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। মানে আশেপাশের মানুষের সাথে কথা বলে যা বোঝা যায় যে আজকে একটু বেরিয়েছিলাম, তো মানুষের সাথে কথা বলে বোঝা গেল আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। মানে নিজের, মানে যেখান থেকে দেখবেন, মানে যেখান থেকে বিবেচনা করবেন, নিজের দিক দিয়ে নিজের দিক দিয়ে বিবেচনা করলে নিজে অনেক কষ্টে আছে, কিন্তু অন্য দিক দিয়ে অন্যভাবে চিন্তা করলে তাহলে দেখবেন কি আপনি অনেক সুখে আছেন আলহামদুলিল্লাহ, ভালো আছেন। বিষয়টা হচ্ছে, আমার ব্লগার হওয়ার খুবই ইচ্ছা, খুবই একটা স্বপ্ন। আমি জানি না কতটুকু এই স্বপ্ন থেকে আগাইতে পারবো, এইভাবে আরো কতটুকু চলতে থাকবো, ভিডিও বানাবো। রাস্তাতে বের হই, মানে একটা ভিডিও বানাইলাম, 2 দিন এডিট করলাম, 3 দিনে আপলোড দিলাম, এই রিক্সা সামনে আয় পড়ে। তো এইভাবে জানি না আমার ড্রিম, আমার স্বপ্ন পূরণ হবো নাকি। মানে ছোটোবেলা থেকে খুব, মানে ইচ্ছা আর কি, স্বপ্ন যে আমি মোটো ব্লগ করবো, এই সব আর কি। একদিন ফেসবুক পেজ থেকে আর কি ইনকাম করবো, এই মানে এইটা খুব, মানে বড় একটা স্বপ্ন, বড় একটা গোল। এর জন্য মানে আমি আছি 2017 সাল থেকে, আমি সোশ্যাল মিডিয়াতে আছি। ইউটিউব চ্যানেল খুলছি 2017 সালে। তো ফেসবুক পেজটা খোলা হয়েছে একটু পরেতে, 2017-18 দিক দিয়া পেজটা খোলা হয়েছে। 19-এর দিক দিয়ে আর কি মনে করেন ফেসবুক পেজ সম্পর্কে ভালো বুঝি। রাস্তায় মানে বাম পাশে কাজ চলতেছে, এই জন্য একটু late। তো এই মানে কি বলবো, মানে রাত্রিবেলা এই বাস ট্রাকগুলা যেভাবে চলে, মনে হয় একটা আরেকটার কোলে উঠে যায় গা। মানে হরন ধরে দিতে দেখেন গা লাগালাগি অবস্থা, মানে কেমনে চলতেছে ওরা জানে। মানে রাত হলে ওদের কি যে হয়, মানে একটা একটা আরেকটার কোলে উঠে পড়ে, এরকম একটা অবস্থা, সিচুয়েশন। তো যাই হোক, ওরা ওদের মতো চলবে, ওদের বইলে ভালো করা যাবে, কারণ ওরা রাত হইলে ওরা মনে করে কি রাস্তাতে ওরা একাই চলে, আর কেউ চলে না, আমরা কেউ চলি না রাস্তায়, শুধু ওরাই চলে। মানে একটা আরেকটার উপরে উঠে যায় গা পায়, আর হরন দিতে দিতে তো অবস্থা খারাপ বানায় যায়। সাইডে পুলিশ আসছিল, পুলিশ দেখতে গাতের ভিতরে পড়ে গেছিল। মানে ওর আশেপাশে পুলিশ দ্বারা থাকবোই, মানে পুলিশের কাজে তাই না, দ্বারা থাকবো ধান্দা করার জন্য, ধান্দা করে পুলিশ দেখলে মানে আমার এমনি সিরিয়াসলি এমনি অটোমেটিকলি রাগ উঠে যায় পুলিশ দেখলে। মানে কেরা ভালো কাজ করলো এগুলো রাগ উঠে, খারাপ কাজ করলো রাগ উঠে, মানে এগুলো চেহারা দেখলে আমার রাগ উঠে। আমি রাগ পাইলে কি না পাইলে কি, এটা সিরিয়াসলি নেওয়ার কিছু নাই। বিষয়টা হচ্ছে, মানে আমি কি ব্লগার হতে পারবো না, পেজে কি ফলোয়ার বাড়বে না, হ্যাঁ
পেজ থেকে কি আমি বুঝতেছি না, মানে আমি কি আমার কি একটা ফেসবুক পেজ দাঁড়াবে না আর কত, মানে অনেক তো সময় পার হয়ে গেল। মানে আমার ওই ফেসবুকের পিছনের যে টাইমগুলো, এই টাইমগুলো যদি আমি আমার পড়াশোনাতে ঠিক মতো দিতাম তাহলে মনে করেন আরও দিনে আমার কমপ্লিট হয়ে যেত পড়াশোনা। রেফার্ট খাইতাম না, যদিও রেফার্ট খাচ্ছি, 2 সাবজেক্ট রেফার্ট আছে, সমস্যা নাই, পরীক্ষা দিব, বলে দাও। কিন্তু ফেসবুকের পিছনে যে টাইমগুলো আমি দিই, এই টাইমটা যদি আমি পড়াশোনাতে দিতাম তাহলে ফার্স্ট ক্লাস আমার। তো সমস্যা নাই, টাইম দিই, দেখি কোনো কিছু আর কি কষ্ট ছাড়া, চেষ্টা ছাড়া সফল হওয়া যায় না, মানে এই কথাটাই মাথায় রেখে চলতেছি। চলি দেখি কত দূর লাগাই। আমার স্বপ্ন পূরণ করতেই হবে, আমার জিদ একটাই যে আমার স্বপ্ন পূরণ করতেই হবে। মানে ফেসবুকে আমার একটা প্ল্যাটফর্ম বানাইতেই, মানে অনেক সময় নষ্ট করছি, অনেক কষ্ট করছি, অনেক টাইম পাস করছি। এমবিতে কিনছি, মনে করেন পকেটের মনে করেন 1 টাকা না থাকলেও ওর থেকে চাই নিয়ে এমবি কিনছি, মানে এরকম একটা দিনও গেছে। তাও ফেসবুক চালাইছি, ফেসবুক পেজে মনে করেন ভিডিও আপলোড দিয়েছি। আগে তো কী করতাম, ওই যে ভাইরাল ভিডিওগুলো আছে না, ওগুলো ফেসবুক থেকে ডাউনলোড করতাম, গুগল থেকে ডাউনলোড করে নিয়ে তারপর ফেসবুকে আপলোড দিতাম। আগে মানে যেটাই ভাইরাল হইতো, যে ভিডিওটাই ভাইরাল হতো ফেসবুকে, ওই ভিডিওটাই আমি ডাউনলোড করে নিয়ে ফেসবুকে আপলোড দিয়ে দিতাম। মানে এরকম এক অবস্থা করছি, মানে কন্টেন্ট মানে আর কি, এত কিছু তো মাথায় আসে নাই। ভাবছি যে ভিডিও আপলোড দিব, ভাইরাল হবো, লাখ ভিউ হবো, লাখ মানে শেয়ার হবো, টাকা ইনকাম হবো, এই চিন্তা ভাবনায় আগে মনে করেন এই কাজগুলো করছি। পরে যখন আর কি সব কিছু সিরিয়াসলি জানতে পারলাম, বিষয়টা আসলে কপিরাইটের সিস্টেম আছে, সেই গান কপিরাইট, সেই প্লে মিস্টাইক সব কিছু জানতে পারলাম। তখন থেকে আর কি মুভ করলাম যে আস্তে আস্তে যে নিজে কন্টেন্ট বানাইতে হবে, নিজে কিছু করতে হবে, নিজে থেকে কিছু বানাইতে হবে। তখন থেকে আর কি যে হেলমেটে মাউন্ট লাগাইলাম, মাউন্ট লাগাই সবই না মাঝখানটা জীবনে বানাইলাম না, তুই থাক, তুই রাস্তা নিয়ে থাক, তুই তো রাস্তার রাজা, তুই রাস্তায় থাক, রাস্তার ছেড়ে রাস্তায় থাক তুই। মানে কীভাবে উল্টা করে সামনে রেখে দিছে, মানে আর কেউ যাবো না, ওই একাই রাস্তার রাজা, থাক তুই রাস্তায় নিয়ে থাক। সাথে একটা কোথায় আসলাম, হেলমেটে মাউন্ট লাগাই দিছি, মাউন্ট লাগাই মোটামুটি ভিডিও করা শিখতেছি, ব্লগ করা শিখতেছি, ভয়েস দেওয়া শিখতেছি। সবথেকে মেন কথা হচ্ছে ভয়েস, বুঝছেন? ভয়েস দেওয়া যে একটা খুব একটা ঝামেলা নতুনদের জন্য আর কি, নতুন যা আমার মনে করেন আগে তো আমি কথাই বলতে পারতাম, এখন তো আস্তে আস্তে একটু কথা বলতে পারি, কিছুটা পারি। তো আস্তে আস্তে দেখা যায় কি হয়, মানে পুরো লাগে থাকতে হবে, মানে স্বপ্ন পূরণ করার জন্য পিছনে লাগে থাকতে হবে, হুট করে ছেড়ে দিতে হবে না, দেওয়া যাবো না। স্বপ্ন দেখে স্বপ্ন ছেড়ে দেওয়া যাবো না, তাহলে তো স্বপ্ন বাস হয়ে যাবো। মানে স্বপ্ন দেয় একটা নেশা, স্বপ্ন পূরণ করার নেশা থাকতে, মানে এরকম একটা মানে লাগে আমি আছি। ইনশাল্লাহ আপনারা দোয়া করেন, লাইফে যত কিছুই হোক ফেসবুকেই আছি, ফেসবুকেই থাকবো। তো আপনারা একটু লাইক ফলো করে দেন প্লিজ, দয়া করে একটু লাইক ফলো করে দেন প্লিজ, শেয়ার দিয়ে দেন, তাহলে কিন্তু আমার একটু সহজ হয়ে যায়, বুঝছেন? আপনারা হেল্প করলেই, সাপোর্ট করলেই অনেক কিছু সহজ হয়ে যায়। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। টাটা, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ভণ্ডামিতে।